मिलिट्री करते गिराम तो बोलते हैं हाई तरह सा वहाँ से इनका पूरा क्या माता नौर बाजी है उनको जान कर तुम लोग डालते मारती है और दे तरह ये लोगों ने टिया पैसा ना गया ना ये मंचे वो उनके वसूल दिरे वाला उन्हें नीचे जाइए ना बारे बेगुन औषध तो मजे तो ले यहाँ कैन साहब बीच बातें क्या इस तरी जालिया बहुत कुछ हुआ करा ये रे तो फांदे दूध नहीं मारा तो फांदे यार समस्या पूरा बाबा से साला नहीं था फकर बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुह। Welcome to Rohingya Natural TV. Aja September 2020 শনিবার খবরত ইস্তেকবাল অনরা বিক্ষিণ রোহিঙ্গা খমর প্রতি একজনের বাবা চিন্তা বর্মা হুকুমতের জিনোসাইড হাই অগনা রোহিঙ্গা বাংলাদেশের কক্সবাজার মহাজের খেমত 1.2 মিলিয়ন রোহিঙ্গা সেরগান খেমবাদী রোহিঙ্গার হার একজন আর বেশভাগ গোড়া ফয়নকল বিয়ারামর মশগুল বেশা বেশি ইনকলরে রোহিঙ্গার ডাক্তারকল আর হেল্প করে দে মদত করে দে ডায়কল প্রতি একজন নতুন দিয়ারে তওয়াজ্জা দিয়ারে বাংলাদেশের কক্সবাজার রিফিউজি খেমর রোহিঙ্গা মজলুম গোড়া আগারা ফৈন্দর মসিয়ত দিন বদিন বাড়ি যার গই রোহিঙ্গা কমর মরা বেশি হয়ে যার গই দিয়ে হিয়ানল্লাহ বাংলাদেশের জমিন মাঝে পর্যন্ত খবর অসান দিতে মজবুরি দেখা হিয়ানল্লাহ হাজগরি রোহিঙ্গা কমকুলতুন বাংলাদেশের কক্সবাজার রিফিউজির খেমত মুহাজির তথা সাহারা লইদে হিন প্রতি একজনরে হার গোয়া রোহিঙ্গা দেশের ভিতরে দেশের বাইরে প্রতি একজনতুন ইনরে দিয়ান দি আর রোহিঙ্গার ডাক্তারকল হিন্দিলা মেডিকেল হানার মাঝে হাম করে দে ডায়কল প্রতি একজনতুন নিজের মেহনতরে মমিকা লড়া করি প্রতি কেমত ডাক্তার হানা আছে দে এড়ে যেদুক রোহিঙ্গার ডাক্তার লাইনে হাম করে দে সিয়াসতিরে বুঝিবার দে হিন্দিলা হার একজনের আওয়াজরে বুঝি কানুনরে মানি প্রত্যেক জনত সালা ভরিব ডাক্তারসকলে জেন্দিলা হর হেন্দিলা কানুনরে মানা ভরিব আর কিছু ফানি বেশি ইস্তেমাল করা ভরিব প্রত্যেকজন ইনসানসকলতুন ফানি হদিবা হার টাইম মাঝে হা ভরিব হার টাইম মাঝে দিনে দুইবার গা ধোয়া ভরিব আর দিন ব্যায়ামকল জ্বর হাঁস ইনতুন হেফাজত রাখি পারে ফানির দ্বারা কিছু ফায়দা হয় বাংলাদেশের কক্সবাজার রোহিঙ্গা রিফিউজি খেমত রিপোর্টার হিসাবে হাম করতে প্রত্যেকটা মেহনত করে জীবন নাম সাইফুল আরকানি হিবার রিপোর্ট দতকলর যে দতকল বেশি তকলিফার 30 সেকেন্ড জিনসেট সাবরাইবার কাফম মরে ইয়া আল্লাহ বলি ওরে যে জিনসেট সাবরাইবার কলর তো যে গাজু বিশম্বর যেটা তো দতকলর এলার্জি কলর তা গামতে সাবর কল হোম ইস্তেমাল করি আল্লাহ বলি ওরে ওকে ডাক্তারে খবর লাগে মসিয়তর খবর দুনিয়ার মুসলমানর হাস্তিয়কল বাংলাদেশের ঢাকার হাটহাজারী মাদ্রাসার শেখ আল্লামা মাওলানা মোহাম্মদ শফি থাই এন্তেকাল ডাহার হসপিটাল হানাম মাঝে বিসমিল্লাহির রহমানির রহিম ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দেশবাসী, আমাদের হুজুর আমাদেরকে ছেড়ে চলে গেছেন, সবাই হুজুরের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন। আমাদের হুজুর চলে গেছেন, আমাদের হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন। ভাই একটু চেহারাটা উঠে দেন ভাই, একটু সবাই দেখাই দিই পুরো দেশবাসীকে।
একটু সবাই দোয়া করবেন, হুজুরের রুহের মাগফিরাতের জন্য সবাই দোয়া করবেন। হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন, হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন, হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন। আজার খবর এদি দূর খবর সয়া খবর ফোনে বেকিলিনরে রোহিঙ্গা ন্যাশনাল টিভি তরফতুন তেখদিল সাথে শুকরিয়া। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।